শ্রাবণীর বাইশ, সুজান মিঠি। আমার রবি কাকা আমার সবচেয়ে প্রিয় বন্ধু ছিল। এক আকাশ খাতার পাতায় লিখতে পারত, দেওয়াল জুড়ে ছবি আঁকত, আমার জন্য বকুল ফুলের মালা গাঁথত, বলতো এটা তোর জন্য, খোঁপায় বাঁধিস। মা বলতো যাকে ভালোবাসত ছেড়ে গিয়েছে মাঠ ঘাট নদী। রবি কাকাকে জিজ্ঞেস করলেই হেসে উঠত, বলতো আমার ভালোবাসা দেখবি, ওই দেখ বইয়ের তাকে খাটের উপর, আর আমার বুকের পাজুরি সঞ্চয়িতা গীতবিতান, আর এই ঘর এক পৃথিবী রবীন্দ্রনাথ। বলতো তুই দেখবি আমার ভালোবাসা, তুইও কিন্তু প্রেমে পড়ে যাবি বলে দিলাম। যুবক রবি ঠাকুর বের করে বলতো, এই দেখ আমার কবি, আমার প্রেম। মা বলতো শেষ বেলায় মেয়েটা ওই ছবিটাই উপহার দিয়েছিল ওকে। আমার রবি কাকা এক আকাশ খাতায় লিখতে পারত, দেওয়াল জুড়ে ছবি আঁকত, আর বুকের পাঁজরে রবীন্দ্রনাথ রাখত ভরে। আমার যেদিন বিয়ে হয়ে যায়, সবার আড়ালে বকুল ফুলের মালা এনে আমার হাতে দিয়ে বলে, বালিশের পাশে রাখিস, আমার তো আর কিছু নেই দেবার। আমি বললাম, রবি কাকা ওই ছবিটা দেবে আমায়? কান্নায় ভেঙে পড়ে কাকা, ওটা যে আমার ঘর, তুই নিয়ে চলে গেলে আমি যে আবার একলা হয়ে যাব। আমার রবি কাকা এক আকাশ লিখতে পারত, এক দেওয়াল ছবি আঁকতে পারত, কিন্তু ঘর ছিল ওই একটাই। অষ্টমঙ্গলায় ফিরে আসার দিন সকাল থেকে আকাশ ভারী মেঘলা। আমার দেওর ঠাট্টার সুরে বলে, আকাশও বৌদির যাওয়াটা আটকে দিতে চায় বুঝি। পথে সারাক্ষণ আমার নতুন স্বামী আমাকে কত প্রেম শোনাতে লাগলো, আর আমি সেই বাসি বকুল ফুলের মালাটা হাতের মুঠোয় নিয়ে কেবলই ভাবি, কখন গিয়ে বলবো রবি কাকা আবার একটা নতুন গেঁথে দাও, খোঁপায় বাঁধি। কিন্তু কেমন দিন আজ, কি ভীষণ অন্ধকার মেঘে মেঘে, ধান খেতে কচি ধানের যে সুর কাকা আমায় শুনিয়েছিল, দেখি পথের দুপাশের ধান খেতে এসে চেনা সুর নয়, ওরাও যেন কাঁদছে। বাতাস এসে আমার কানের কাছে শুধুই কেঁদে কেঁদে যাচ্ছে, গাড়ির দুলুনি আর নতুন স্বামীর প্রেমালাপ অসহ্য লাগছে আমার। বাড়ির কাছে আসতেই ছোটখাটো ভিড় আর গুঞ্জন, ভিতরে ঢুকতেই মা আমার বুকে ভেঙে পড়ে, তোর রবি কাকা আর নেই, তোর রবি কাকা আর নেই, হঠাৎ করেই চলে গেল রে। আমার মুঠোয় তখন বাসি সেই মালা, আমি থমকে চমকে উঠলাম, আমার হৃৎপিণ্ড চিৎকার করে উঠল, রবি কাকা, আমার প্রিয় রবি কাকা, তুমি কেন চলে গেলে? মাকে বললাম, কাকাকে শেষ সজ্জায় আমি সাজাব, কবির ছবিটা রবি কাকা বুকে চেপেছিল
মৃত্যুতেও ঠিক তার মতো সাজালাম, ঠিক তার মতো। তারপর এক আকাশ লেখা, এক দেওয়াল ছবি আঁকা সেই রবি কাকার মৃতদেহ চলল পথে। যুবক ঠাকুর রবি কাকার বুকে তখনও কাঁদছে আকাশ, তখনও কাঁদছে বাতাস, কাঁদছে নদী নালা পথ পাখি। আমার নতুন স্বামী কানের পাশে এসে বলল, কি আশ্চর্য মিল, নামটাও রবি, আবার আজকেও 22শে শ্রাবণ। কাঁদছে আকাশ, কাঁদছে বাতাস, কাঁদছে নদী নালা পথ পাখি। আমার হাতের মুঠো থেকে খসে যাচ্ছে বাঁশি বকুলের মালা, ভিজতে ভিজতে 22শে শ্রাবণ গাইছে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে।